আমি কাউকে বলিনি সে না কেউ জানে না না জানে আড়া জানে কান্নার রং জানে জ্যোৎস্নার ছায়া জানে কান্নার রং জানে জ্যোৎস্নার ছায়া আমি তোমাকে বলে দেব কি যে একাধীর ঘোড়া আমি হেঁটে গেছি বিরাম পথে আমি তোমাকে বলে দেব সেই ভুলে ভরা গল্প কড়া নেড়ে গেছি ভুল দরজা ছুঁয়ে কান্নার রং ছুঁয়ে জ্যোৎস্নার ছায়া ছুঁয়ে কান্নার রং ছুঁয়ে জ্যোৎস্নার ছায়া। 19 নভেম্বর সঞ্জীব চৌধুরীর 16তম মৃত্যুবার্ষিকী। দাদাকে নিয়ে একটা অ্যালবাম করার কথা শুনেছিলাম, এটার কি আপডেট একটু শুনিনা? এটাই সামনের বছর আসবে, আমরা কাজ শেষ করেছি। ইনফ্যাক্ট আমাদের কাজ শেষ হয়ে গেছিল, কিন্তু পরে মনে হচ্ছে কোথায় যেন একটু কমতি হচ্ছে। আচ্ছা, আমরা আরো দুটো নতুন গান অ্যাড করেছি। আচ্ছা, নতুন গান করেছি, গান দুটোই লিখেছে জুলফিকার আসল। তাহলে মোট কটা গান হচ্ছে? 11টা গান সব মিলে। বাহ, 11টা গান এবং সঞ্জীব তার নামই অ্যালবামের টাইটেল। তো এটা আমরা আশা করছি ফেব্রুয়ারি নাগাদ। সঞ্জীব দার মতো এত ব্রাইট একটা মানুষ, এত মানে বিশাল একটা মানুষ, এই মানুষটার সম্পর্কে কথা বলতে গেলেও কম হয়ে যায়। তো আমি শুধু একটা কথাই বলবো যে এমন হুট করে সঞ্জীব দা চলে গেলেন এবং এটা আমাদের জন্য যে কী বিশাল ক্ষতি হয়ে গেছে এটা আমি ভাষায় ব্যক্ত করতে পারবো না। এবং আমরা যারা যারা, শুধু আমি একা নই, আমরা যারা সঞ্জীব দাকে ভালোবাসি সবাই একই কথাই বলবে যে এই মানুষটা এভাবে চলে যাওয়াটা একদমই মেনে নেওয়ার মতো না, আর আমাদের ব্যাপক ক্ষতি হয়ে গেছে এই মানুষটা চলে যাওয়াতে। আমি কাউকে বলিনি সে না কেউ জানে না না জানে আড়া জানে কান্নার রং জানে জ্যোৎস্নার ছায়া জানে কান্নার রং জানে জ্যোৎস্নার ছায়া আমি তোমাকে বলে দেব কি যে একাধীর ঘোড়া আমি হেঁটে গেছি বিরাম পথে আমি তোমাকে বলে দেব সেই ভুলে ভরা গল্প কড়া নেড়ে গেছি ভুল দরজা ছুঁয়ে কান্নার রং ছুঁয়ে জ্যোৎস্নার ছায়া ছুঁয়ে কান্নার রং ছুঁয়ে জ্যোৎস্নার ছায়া।